শুনেছি মন থেকে চাইলে নাকি পাওয়া যায়। তবে আমি কি তোমায় চাইনি? তাহলে আমি কেন তোমায় পাইনি? মন, তোকে লাস্টবার বলছি, ভালোবাসার রাস্তায় আর যাস না। তোর জন্য আমার কষ্ট হয়, আমাকে কাঁদতে হয়। জীবনের গল্প লিখতে বসলাম, দুঃখগুলো লেখা শেষ করলাম, কিন্তু যখনই সুখ লিখতে যাব তখনই দেখি কলমের কালি শেষ। এটাই মনে হয় জীবন, ভালো কিছু চাওয়ার নেই। আমার হাসি তো সেই মানুষটাই কেড়ে নিয়েছে, যে মানুষটাকে আমি হাসতে শিখিয়েছি। তুমি আমাকে অবহেলা করছো, খোঁজ নিয়ে দেখো, কেউ আমাকে তার মনাজাতে চাই। মানুষ পাল্টে যায় স্বার্থের জন্য, আর বেস্ট ফ্রেন্ডগুলো পাল্টে যায় ভালোবাসার জন্য।